হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব অ্যাস্থাকাইন ডিএক্স সিরাপ নিয়ে। এই সিরাপের কাজ কি, খাবার নিয়ম কি এবং সাইড এফেক্টসগুলি কী তা জানব। অ্যাস্থাকাইন ডিএক্স সিরাপটি সর্দি কাশির জন্য খুবই কার্যকারী একটি ঔষধ, যা ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করে থাকেন। এটি 60 ml ফাইল ও 100 ml ফাইলে পাওয়া যায়, যার দাম মাত্র 60 ml ফাইলের 85 টাকা ও 100 ml ফাইলের 110 টাকা। এটির কম্পোজিশন হলো পেনেলপাইডিন, ক্লোরপেনিরামাইন ম্যালেট, ডেক্সট্রোমেথ্রোপ্যান হাইড্রোব্রোমাইড। এই সিরাপটির কাজ হচ্ছে সর্দি কাশি ভালো করা। যদি আপনার শুকনো কাশি হয় বা গলা কিটকিট করে, তার জন্য আপনি এই সিরাপটি খেতে পারেন। আপনার শুকনো কাশি ভালো হয়ে যাবে। যদি আপনার নাক দিয়ে কাঁচা জল ঝরে বা চোখ থেকে পানি পড়ে, তার জন্যও আপনি এই সিরাপটি খেতে পারেন। এছাড়াও যদি আপনার সর্দি বা হাঁচি হয় বা আপনার সর্দিতে নাক বন্ধ হয়ে থাকে, তার জন্যও আপনি এই সিরাপটি খেতে পারেন। এই অ্যাস্থাকাইন ডিএক্স সিরাপটি সর্দি কাশির জন্য খুবই ভালো একটি সিরাপ। এটি একটি সুগার ফ্রি সিরাপ, তাই যাদের সুগার আছে তারাও এই সিরাপটি খেতে পারেন। এই সিরাপটির খাবার নিয়ম হচ্ছে বড়দের 10 ml করে দিনে 3 বার খাবার পর খাবেন। যদি আপনার বাচ্চাদেরকে খাওয়াতে চান, তাহলে এটির অ্যাস্থাকাইন ডিএক্স জুনিয়র সিরাপ পাওয়া যায়, সেটি আপনি খাওয়াতে পারেন। তবে অবশ্যই ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে ডোজ জেনে তারপর খাওয়াবেন। এই সিরাপটির কিছু কমন সাইড এফেক্টস হচ্ছে ঘুমের সমস্যা হতে পারে, চোখে ঝাপসা দেখতে পারেন, বমি হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরের ভিডিওটি কোন মেডিসিন নিয়ে দেখতে চান তা কমেন্ট করবেন। এরকম আরও মেডিসিন সম্পর্কে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।